তো এই ভিডিওটাতে আমি তোমাদের কিছুটা ইফেক্টেড শুনিয়ে দেখাচ্ছি এবার। তো বন্ধুরা, তোমরা তোমাদের ফানি ভিডিও বা এন্টারটেনমেন্ট ভিডিওর জন্য নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড ইফেক্টেড ডাউনলোড কিভাবে করবে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের এমনই একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের ফানি ভিডিওর জন্য নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড ইফেক্টেড ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এই ধরনের ইফেক্টেড তোমরাও কিন্তু তোমাদের ভিডিওতে ইউজ করতে পারবে। তো এই ধরনের ইফেক্টেড ডাউনলোড করার জন্য তোমাদের কিন্তু আমার মোবাইল স্ক্রিনে যেতে হবে। তো চলো বন্ধুরা, এবার আমার মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর তোমাদের কিন্তু একটা অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশনটার লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা কিন্তু সেখান থেকে ডাউনলোড করে নেবা। তো ডাউনলোড করার পর তোমাদের সামনে কিন্তু এই ধরনের ইন্টারফেস দেখাবে। তারপর তোমরা এইভাবে নিচে চলে আসবা। আমি যে ইফেক্টেডগুলো আমার ভিডিওতে তোমাদের ইউজ করে দেখালাম ভিডিওর শুরুতে, সেই ইফেক্টেডগুলো তোমরা যদি ডাউনলোড করতে চাও তো এভাবে নিচে চলে আসবা। নিচে আসার পর এবার এখানে একটা আছে, জাস্ট এটা আমি এবার ওপেন করছি। তারপর এখানে 2 নম্বর একটা আছে, তারপর এখানে একটা আছে। তারপর বন্ধুরা এখানে অনেকগুলো আছে, তোমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবা। এখানে কিন্তু অনেকগুলো ফ্রি ইফেক্টেড আছে। জাস্ট এই ইফেক্টেডগুলো তোমরা যদি তোমাদের ফানি ভিডিওতে ইউজ করো তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে কিন্তু কপিরাইট ক্লেম পড়বে না, যেহেতু এটা নো কপিরাইট ইফেক্টেড সাউন্ড ইফেক্টেড। তো বন্ধুরা, এই ইফেক্টেডগুলো চাইলে তোমরা কিন্তু তোমাদের ভিডিওতে ইউজ করতে পারো। তো এখানে সাইড ইফেক্টেড তাও আছে, জাস্ট আমি তোমাদের একবার শুনে দেখাচ্ছি। মোটিভেশন ইফেক্টেড আছে, তোমরা কিন্তু এই ইফেক্টেডগুলোও কিন্তু চাইলে ইউজ করতে পারো। তো এখানে একটা আছে, জাস্ট এটাও আমি তোমাদের আবার ওপেন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই অ্যাপ্লিকেশনে কিন্তু অনেকগুলো ফ্রি নো কপিরাইট ইফেক্টেড কিন্তু আছে। তোমরা কিন্তু এই ইফেক্টেডগুলো তোমরা তোমাদের ফানি ভিডিও বা কমেডি ভিডিওতে ইউজ করতে পারো। তো বন্ধুরা, এই ইফেক্টেডগুলো তোমরা যদি ডাউনলোড করতে চাও তো ডাউনলোড করার জন্য এখানে একটা অপশান পেয়ে যাবা। তো যেই ইফেক্টটা ডাউনলোড করবা সেই ইফেক্টের রাইট সাইডে দেখতে পাচ্ছ একটা 3 ডট আছে, এই 3 ডটে ক্লিক করে দেবা। তারপর 3 ডটে ক্লিক করার পর এখানে একটা তীর চিহ্ন দেখতে পাচ্ছ, এই তীর চিহ্নতে ক্লিক করে দেবা, দেখবা এটা ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল। সো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবা এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আমি ইউটিউব রিলেটেড ভিডিও আমার চ্যানেলে যখন তখন আনতে থাকি। তো বন্ধুরা, আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকের জন্য বাই।